আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম যে কারণে কাশি ভালো হয় না, এই কাশের কারণগুলো, অর্থাৎ যে কারণগুলো কারণে আপনার কাশ দীর্ঘমেয়াদী হয়ে যেতে পারে এবং কাশ সহজে ভালো হয় না। আর কাশির জন্য রাত্রে ঘুম হয় না, গলা ব্যথা করে, বুক ব্যথা করে এবং অস্বস্তিকর একটা অবস্থা। আবার জনসম্মুখে যদি আপনি কাশ দেন, তাহলে জনগণ বা অন্য অন্য লোকজন মনে করতে পারে আপনার জটিল কোনো সমস্যা বা বর্তমানে যে সমস্যাগুলো, যে করোনা জনিত সমস্যাও থাকতে পারে। এর জন্য স্বাভাবিকভাবে অনেক লোক আপনাকে কিন্তু অ্যাভয়েড করতে পারে। তো এজন্য যে কারণে কাশি ভালো হয় না, এই কারণগুলো আমরা বলেছি এবং চিকিৎসা সম্পর্কিত বলার চেষ্টা করেছি। তো দেখেন, চিকিৎসার সম্পর্কে আমরা বলার চেষ্টা করেছিলাম যে চিকিৎসার মধ্যে আমরা দুইটা বিষয় সম্পর্কে আপনাদেরকে বলেছিলাম। যে একটা হলো যে এখানে কফ অ্যান্ড কোল্ড ড্রাগস, আর একটা হলো রেসপিরেটরি স্টিমুলেন্ট অ্যান্ড পালমোনারি সারফেস্টেন্ট ড্রাগস। তো এই যে এখানে সারফেস্টেন্স ড্রাগ এবং পালমোনারি স্টিমুলেন্ট, এটি একটি, এবং আরেকটি হলো যে কফ কোল্ড ড্রাগস। তো আমরা আজকে আলোচনা করার চেষ্টা করব কফ এন্ড কোল্ড ড্রাগস কোনগুলো। তো এই ওষুধগুলো সম্পর্কে আপনারা গত ক্লাসেও আমরা বলেছিলাম। তো আজকে আমরা বলার চেষ্টা করব। তো এখানে দেখেন যে এখানে কম্বো, অর্থাৎ কম্বো বলতে কম্বিনেশন কফ এক্সপেক্টরেন্ট ড্রাগস কোনগুলো, যেগুলো যে কফ উত্তোলনকারী এবং কফ আপনার ভিতর থেকে বের করে দেবে, কফটা তরল করে বের করে দেবে। আরেকটা হলো দেখেন কম্বো কফ, এখানে সাপ্রেসেন্ট ড্রাগ। সাপ্রেসেন্ট অর্থ হলো সরাসরি কফকে দমন করে দেবে, এটা বাহির করবে না। আরেকটা দেখেন মিউকোলাইটস বলতে এখানে মিউকাস গুলোকে তরল করবে এবং বের করবে। এক্সপেক্টরেন্ট এন্ড মিউকোলাইটস, এটা কফ তরল করবে এবং বেরো করে দিবে এবং কাশি বন্ধ করে দিবে। আর একটা হলো বলেছিলাম যে এখানে সাপ্রেসেন্ট ড্রাগ, যেগুলো সরাসরি কাশি বন্ধ করে দেয়। তো দেখেন এখানে আমরা আপনাদেরকে বলেছিলাম যে কম্বো এক্সপেক্টরেন্ট ড্রাগস, এক নাম্বার যেটা, এই কম্বো এক্সপেক্টরেন্ট ড্রাগস এর মধ্যে দেখেন এখানে সিডোইপিড্রিন প্লাস গুয়াইসিফেনিসিন এবং এখানে ট্রাইপোলিডিন, এই একটি গ্রুপ। এই দেখেন 1 2 3 তিনটা ওষুধ মিলে একটি ড্রাগস হয়েছে। যেমন হলো এক সময়ে বাজারে সবচেয়ে বেশি চলতো কি তুস্কা সিরাপ। তারপরে দেখেন এখানে গুয়াইফেনাসিন, এখানে লিবোমেন্থল এবং ট্রাইফেনহাইড্রামিন, এই তিনটা মিলে একটা ওষুধ বর্তমানে বাজারে আছে তুস্কা প্লাস। তো এগুলো হলো কম্বিনেশন, কয়েকটা ওষুধের কম্বাইন্ড ড্রাগস, মিলিত ড্রাগস। তারপরে দেখেন 2 নম্বরে আমরা বলেছিলাম যে এখানে কম্বো কফ সাপ্রেসেন্ট। তো কম্বো কফ সাপ্রেসেন্ট ড্রাগের মধ্যে দেখেন এখানে যে গ্লিসারল লিকুইড সুগার, এই গ্লিসারিন এবং সুগার মিলিয়ে যে ওষুধটা তৈরি হয়েছে আপনারা বাজারে জানেন সবচেয়ে বেশি চলে এবং সবাই চিনেন হানিকল সিরাপ। এরপরে দেখেন যে এখানে গুয়াইফেনাসিন, ডেক্সট্রোমেথরফেন এবং মেনথল, এগুলো নিয়ে কি একটি সিরাপ তৈরি হয়েছে, নাম কি টুস্পেল বা ডেক্সপেল। তারপরে দেখেন এখানে ডাইফেনহাইড্রামিন, ডেক্সট্রোমেথরফেন, লিবোমেন্থল, এই কয়েকটি মিলিয়ে একটি ওষুধ তৈরি হয়েছে। কি নাম? যে একটা হলো কি অ্যামব্রক্স। তারপরে দেখেন এখানে ব্রোমাহেক্সিন মিউকোস্পেল, এখানে কার্বোসিস্টেন, এখানে এখানে কার্বোলিন, সিরাপের নাম কি কার্বোলিন। তো এগুলো কিন্তু আপনারা বাজারে অহরহ সবসময় পাওয়া যায়। তো এখন আপনাকে দেখতে হবে যে কোন কাশের জন্য কোনটা দিবেন। তারপরে দেখেন এখানে আরেকটা হলো যে সাপ্রেসেন্ট অর্থাৎ কাশি দমনকারী, এখানে বিউটামিরেট সাইটেট, এখানে সাইট্রিক অ্যাসিড, ডেক্সট্রোমেথরফেন, এগুলো সরাসরি কাশি বন্ধ করে দেবে।
এরপরে দেখেন এখানে এক্সপেক্টোরেন্ট। এক্সপেক্টোরেন্ট বলতে এখানে এবং মিউকোলাইট, এক্সপেক্টোরেন্ট এবং মিউকোলাইট অর্থাৎ কফ বের করবে এবং মিউকাসকে সরিয়ে দিবে। ডেক্সট্রোমেথরফেন সরাসরি কাশ বন্ধ করে এবং এর সাথে কি করে যে গুয়াইসেনিফিন, এটা হলো গুয়াইসেফেনিন যে গ্রুপটা, এটা আপনারা জানেন যে এটা কি করবে কফগুলোকে তরল করে। গুয়াইসেফেনিন না গুয়াইফেনাসিন, তো এগুলো কি করে কফগুলোকে তরল করে। আরেকটা দেখেন যে এসিটাইল সিস্টেন এটা একটা ট্যাবলেট, আপনারা এটা জানেন যে এটা ট্যাবলেটের ডিটিও হয় আবার নরমাল হয়। তো এখানে বাজারে একটা ওষুধ আছে 600 এমজি, সম্ভবত 400-600 এমজি হয়। তো এখানে মিউকোমিস্ট ডিটি, এটি পানিতে সলুবেল, পানিতে গুলিয়ে খেতে হয়। তো খুবই আপনার হলো কাশের জন্য এই যে কাশ, এখানে মূল বুঝতে হবে যে আসলে তার মূলত কাশটা কিরকম, কাশটা বের হয় কি বের হয় না, কাশটা কি শুকনো না কিছুর সাথে বের হয়, আবার এখানে মিউকাস, ভিতরে মিউকাস জমা আছে কি না, না সরাসরি একবারে ড্রাই কফ। তো এই যে কফগুলো, অর্থাৎ আমরা যে বিষয়গুলো বোঝানোর চেষ্টা করলাম, তো আপনাকে ওই হিসাবে কফের চিকিৎসা দিবেন। আশা করি যে আমরা বলেছিলাম যে কারণে কফ ভালো হয় না, ওই কারণের সাথেই চিকিৎসা জড়িত। তো ওই হিসাবে চিকিৎসা দিলে আশা করি ঠিক হয়ে যাবে। তো আগামীতে আমরা রেসপিরেটরি স্টিমুলেট এবং পালমোনারি সারফেস টেন্ট এই বিষয় সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। এগুলো আবার কোন ওষুধ এবং এগুলো কোন কোন ক্ষেত্রে আপনারা ব্যবহার করবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।